এটা আমাদের মানতেই হবে। আধুনিক উড়োজাহাজ ইঞ্জিনিয়ারিং এর এক চমৎকার আবিষ্কার। প্লেনের সাহায্যে আমরা হাজার হাজার কিলোমিটার পথ জাস্ট কয়েক ঘন্টার মধ্যে অতিক্রম করতে পারি। যদিও অতীতে এটা সম্ভব ছিল না। অনেক টেস্টিং করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগ পরীক্ষাই অসফল ছিল। কিন্তু এরপর 1903 সালে এয়ারফয়েল টেকনোলজির সাহায্যে রাইট ব্রাদার্স নামে দুই বন্ধু প্লেন ওড়াতে সফল হয়, যেখানে নিউটনের 3 নম্বর গতিসূত্র ব্যবহার করা হয়েছিল। প্লেনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো তার ডানা বা উইংস। এই ডানাগুলোই প্লেনটিকে টেক অফের সময় ভারসাম্য ও ল্যান্ডিংয়ে হেল্প করে। প্লেন ওড়ানোর জন্য মেইনলি 4টি ফোর্স দরকার, যেগুলি হলো প্লেনটির ওজন, লিফট ফোর্স, থার্স্ট ফোর্স এবং ড্র্যাগ ফোর্স। নাম্বার 1, বিমানের ওজন। আমরা জানি অভিকর্ষ বলের প্রভাবে পৃথিবীর সবকিছুকে নিজের দিকে আকর্ষণ করে। অভিকর্ষ বলের টানে প্লেনগুলি মাটির দিকে নেমে যেতে চায়, তাই এই ক্ষেত্রে ওয়েট ফোর্স কাজে লাগানো হয়। নাম্বার 2, অভিকর্ষ বলের উল্টো দিকে লিফট ফোর্স প্রয়োগ করা হয়। তাই লিফট ফোর্স সবসময় বিমানের ওজনের থেকে বেশি হতে হবে, না হলে বিমানটি নিচে পড়ে যাবে। প্লেনের ডানাগুলোর সাহায্যে লিফট ফোর্স তৈরি করা হয়। নাম্বার 3, প্লেন যখন সামনের দিকে চলতে থাকে তখন প্লেনটি বায়ুর মাধ্যমে বাধাপ্রাপ্ত হয়। বায়ুর এই বাধাকেই ড্র্যাগ ফোর্স বলা হয়। নাম্বার 4, ড্র্যাগ ফোর্সের বিপরীতে প্লেনটি যে শক্তি প্রয়োগ করে তাকে থার্স্ট ফোর্স বলে। এই থার্স্ট ফোর্স উৎপন্ন করা হয় জেট ইঞ্জিনের সাহায্যে। জেট ইঞ্জিনগুলো নিউটনের 3rd ল অনুযায়ী কাজ করে। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এই জেট ইঞ্জিনগুলো সামনের বাতাসকে খুব জোরে পিছনের দিকে পাঠাতে থাকে, তার ফলে থার্স্ট ফোর্স উৎপন্ন হয় এবং প্লেনটি সামনের দিকে এগোতে পারে। চলুন বন্ধুরা, এখন বিষয়টি আরও একটু বিস্তারিতভাবে বোঝা যাক। আধুনিক বিমানের ডানাগুলো অনেকগুলো ছোট ছোট অংশ নিয়ে তৈরি, যেমন ফ্ল্যাপ, স্ল্যাট ও অ্যালেরন, যেগুলিকে এয়ারফয়েল শেপ বলা হয়। যখন প্লেন উপরের দিকে উঠতে শুরু করে তখন ফ্ল্যাপ ও স্ল্যাট কিছুটা নিচের দিকে নেমে যায়, যার ফলে ডাউনওয়াশ বৃদ্ধি পায়, ফলে লিফটও বেড়ে যায়। তাই প্লেনগুলো সহজেই উঠতে পারে। বিমানটি যখন পর্যাপ্ত উচ্চতায় পৌঁছায় তখন ফ্ল্যাপ ও স্ল্যাট পুনরায় নিজের অরিজিনাল পজিশনে চলে যায়। অ্যালেরনের সাহায্যে লিফট কমানো এবং বাড়ানো যায়। এরপর প্লেনের পেছনে রয়েছে রাডার ও এলিভেটর। এলিভেটরের মাধ্যমে বিমানের লেজের ভার্টিক্যাল ফোর্স কন্ট্রোল করা যায়, আর রাডারের মাধ্যমে বিমানের হরাইজন্টাল ফোর্স। এখন ভিডিওর সবথেকে ইন্টারেস্টিং পার্ট নিয়ে আলোচনা করা যাক। ডানার বিভিন্ন অংশের মাধ্যমে কিভাবে প্লেনকে নিয়ন্ত্রণ করা হয়। লিফট ফোর্স প্লেনের ওজনের থেকে বেশি হলে প্লেনটি উপরে উঠতে শুরু করে। 3টি টেকনিকের মাধ্যমে লিফট বৃদ্ধি করে টেক অফ করা হয়। প্রথমে প্লেনের স্পিড বাড়ানোর মাধ্যমে ইঞ্জিনের থার্স্ট ফোর্স বাড়ানো হয়। স্পিড যখন পর্যাপ্ত হয় তখন পাইলট স্ল্যাট ও ফ্ল্যাপ অন করে, ফলে লিফট আরও ভালো হয়। যখন প্লেনটি টেক অফের জন্য রেডি হয় তখন পাইলট এলিভেটরকে উপরের দিকে তোলে, যার ফলে বাতাস এলিভেটরে ধাক্কা খেয়ে উপরের দিকে চলে যায়, ফলে লেজ নিচের দিকে নেমে যায় এবং প্লেনটি সহজেই উঠতে শুরু করে। পর্যাপ্ত উচ্চতায় ওঠার পর পাইলট ফ্ল্যাপ, স্ল্যাট ও এলিভেটর অফ করে দেয় এবং তারা পুনরায় অরিজিনাল পজিশনে চলে যায়। এরপর যদি প্লেনটির দিক পরিবর্তন করতে হয় তখন পাইলট অ্যালেরনকে কাজে লাগায়। ডান দিকে টার্ন নিতে হলে বাঁদিকের অ্যালেরন নিচের দিকে এবং ডান দিকের অ্যালেরন উপরের দিকে ওঠানো হয় এবং রাডারটিকে ডান দিকে ঘোরালেই প্লেনটি স্মুথভাবে রাইট টার্ন নেবে। সেমভাবে বিপরীত কাজটি করলে প্লেন বাঁদিকে টার্ন নেবে। পুনরায় ল্যান্ডিংয়ের সময় বিমানের পজিশন ঠিক রাখার জন্য স্ল্যাট ও ফ্ল্যাপকে অন করা হয় এবং এলিভেটরকে নিচের দিকে নেওয়া হয়। ব্রেক হিসাবে ডানার উপরে স্পয়লার্সও চালু করা হয়। এছাড়াও ব্রেকিংয়ের আরও একটি টেকনিক হলো রিভার্স থ্রাস্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটিও প্রতিবারের মতোই নলেজফুল লাগলো কিনা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। কমেন্ট করে এটাও জানাতে পারেন পরবর্তী ভিডিও কোন বিষয়ে দিতে হবে। এরকমই জটিল বিষয়কে সহজে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।